আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে অ্যালোভেরা জেল বানিয়ে দেখাবো। অ্যালোভেরা জেল বানানোর জন্য আমি এখানে দুটি অ্যালোভেরার পাতা নিয়েছি। প্রথমে আমি অ্যালোভেরার সাইড দুটো ছিলে নিচ্ছি এবং খোসাটা ছাড়িয়ে ভিতরের সাদা অংশটা বের করে নিব। ছেলার পর চাকু দিয়ে ধীরে ধীরে এভাবে কেটে কেটে দেব। কেটে কেটে ছোট ছোট টুকরো করতে হবে, এমনভাবে কাটতে হবে যাতে একবারে নিচ পর্যন্ত কেটে না যায়। আপনারা চাইলে এই জেলটি এভাবে ইউজ করতে পারেন, বা ইচ্ছা করলে ফুড কালারও মিক্স করতে পারেন। আপনারা চাইলে জেলগুলো কোনো বয়ামে করে ফ্রিজে রেখে দিতে পারেন।